আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? মাশরাফি জুনিয়র নাটকের এই পর্বে কি ঘটতে চলেছে তা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। এবার শুরুতেই আপনারা দেখতে পাবেন সাদিক সাহেব তার সমস্ত ভুল মনির সামনে স্বীকার করবেন এবং সাদিক সাহেব আয়নের জন্য টাকার ব্যবস্থা করার জন্য ওখান থেকে চলে যেতে চাইবেন। তখন মনি সাদিক সাহেবকে জিজ্ঞাসা করবে সে আরো কাউকে এইভাবে কিডন্যাপ করেছে কিনা। এরপর চেয়ারম্যান স্যার মনিকে বলবে সাদিক সাহেবকে ওখান থেকে যেতে দেওয়ার জন্য। এরপর মনিকে দেখা যাবে চেয়ারম্যান স্যারকে তার সঙ্গে আয়নকে খুঁজতে দেওয়ার জন্য বলবেন, কিন্তু চেয়ারম্যান স্যার মনিকে উত্তেজিত হতে বারণ করবেন। অন্যদিকে দাদাভাই এবার লতিফকে বলবে তার ব্যাগটাও গুছিয়ে দিতে, কারণ সে কিছুদিনের জন্য আত্মগোপনে থাকতে চায়। তখন লতিফ দাদাভাইকে বলবে তার আত্মগোপনে থাকার জন্য তাদের বাড়িতে যেতে, এবং দাদাভাই যদি লতিফদের বাড়িতে যায় তাহলে লতিফ তাকে পুকুর থেকে মাছ ধরে খাওয়াবে। কিন্তু দাদাভাইকে এবার দেখা যাবে পিস্তলে সাইলেন্সার লাগিয়ে লতিফকে শেষ করে দেওয়ার পরিকল্পনা তৈরি করতে। এক পর্যায়ে লতিফ আবারও দাদাভাইয়ের পা ধরে ক্ষমা চাইবে তার পুরাতন অপরাধের জন্য, কিন্তু দাদাভাইকে এবার দেখা যাবে লতিফকে জড়িয়ে ধরে তার পেটে গুলি করতেন। লতিফ বারবার দাদাভাইকে মাফ করে দেওয়ার জন্য বললেও দাদাভাই তাকে কিছুতেই মাফ করে দেবে না। এরপরে দাদাভাই লতিফকে বলবে ওপারে গিয়ে ভালো থাকিস। অন্যদিকে চেয়ারম্যান স্যারের কথা শুনে মনি এবার বুঝতে পারবে আয়নকে চেয়ারম্যান স্যারই লুকিয়ে রেখেছে। মনি তখন চেয়ারম্যান স্যারকে নানাভাবে দোষারোপ করতে থাকবে, কিন্তু চেয়ারম্যান স্যার এক পর্যায়ে মনিকে সবকিছু বুঝিয়ে বলবে। শুধুমাত্র সাদিক সাহেবের জন্যই সে আয়নকে এখানে এনে লুকিয়ে রেখেছে এই ব্যাপারটি মনিকে বুঝিয়ে বলবে। অন্যদিকে নওরিনের ঘুম ভাঙলে নওরিনকে দেখা যাবে সাদিক সাহেবের সঙ্গে কথা বলতে চাইতে, কিন্তু সুজন কিছুতেই নওরিনকে সাদিক সাহেবের সঙ্গে কথা বলতে দিতে চাইবে না, বরং নওরিন ও সাদিক সাহেবকে নিয়ে নানা ধরনের আজে বাজে কথা বলবে। কিন্তু নওরিন সুজনকে কিছুতেই বলতে পারবে না সে তার নিজের বাবাকে কিডন্যাপ করিয়েছে। অন্যদিকে আয়নকে দেখা যাবে বদ্ধঘর থেকে বের হওয়ার জন্য চেষ্টা করতে। হাতে একটি শক্ত বস্তু নিয়ে এবার দরজা ভাঙার চেষ্টা করবে আয়ান, কিন্তু আয়ান তার পরিকল্পনায় সফল হবে না। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে 649তম পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের 649তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল, মানে 23শে জানুয়ারি সোমবার ঠিক রাত 9:30 দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। মাশরাফি জুনিয়র নাটকের প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন। এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।